শখ, কিন্তু পাহাড়কে বিক্রি করে তা জানি না। যদি তার দেখা পেতাম, দামের জন্য আটকাতো না। আমার নিজস্ব একটা নদী আছে, সেটা দিয়ে দিতাম পাহাড়টার বদলে। কে না জানে, তা জানি না। যদি তার দেখা পেতাম, দামের জন্য আটকাতো না। আমার একটা নিজস্ব নদী আছে, সেটা দিয়ে পাহাড়ের বদলে। কে জানে পাহাড়ের চেয়ে নদীর দাম বেশি। পাহাড় স্থানীয়, নদী বহমান, তবু আমি নদীর বদলে পাহাড়টাই কিনতাম, কারণ আমি ঢুকতে চাই। নদীটা অবশ্য কিনেছিলাম একটা দ্বীপের বদলে। ছেলেবেলায় আমার বেশ ছোট্ট একটা ছিমছাম একটা দ্বীপ ছিল, সেখানে অসংখ্য প্রজাপতি। শৈশবে দ্বীপটি আমার বড় প্রিয়। আমার যৌবনে দ্বীপটি আমার কাছে মাপে ছোট লাগতো। প্রবাহমান চিপচিপে তরুণী নদীটি বেশ পছন্দ হলো আমার। বন্ধুরা বলল, ওই তুই একটা দ্বীপের বিনিময়ে এত বড় একটা নদী পেয়েছিস? সামনে একটা দ্বীপ ছিল, সেখানে অসংখ্য প্রজাপতি। শৈশবের দ্বীপটি ছিল আমার বড় প্রিয়। আমার যৌবনে দ্বীপটি আমার কাছে মাপে ছোট লাগলো। বহমান চিপচিপে তরুণী নদীটি বেশ পছন্দ হলো আমার। বন্ধুরা বললে, ওই তুই একটা দ্বীপের বিনিময়ে এত বড় একটা নদী পেয়েছিস, খুব জিতেছিস তো বাইরে। তখন জয়ের আনন্দে আমি বিভোর হতাম। তখন সত্যি আমি ভালোবাসতাম নদীটিকে। নদী আমার অনেক প্রশ্নের উত্তর দিত। যেমন বলতো, আজ সন্ধ্যেবেলা বৃষ্টি হবে কিনা। সে বলতো, আজ এখানে দক্ষিণ গরম হাওয়া। শুধু একটা ছোট্ট দ্বীপের বৃষ্টি, সেটি প্রবল বৃষ্টি, যেন একটা উৎসব। আমি সেই দ্বীপে আর যেতে পারি না। সে জানতো, সবাই জানে, শৈশবে আর ফেরা যায় না। এখন আমি একটা পাহাড় কিনতে চাই, সেই
বের পাখি ছেলের মাথায় হাত রেখে মা ঠোঁট বেঁকিয়ে বলে, নেভার মাইন্ড, বেঙ্গলটা না শিখলেও চলে। বাবা বলে, বেশ বলেছ বঙ্গমাতার কন্যে, বাংলা টাংলা আমার মতো অশিক্ষিতের জন্যে। বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ, নেহাত অহংকার নেই, এখানে জয়ী হবার বদলে ক্ষমা চাইতে ভালো লাগে। এই 10 দিন আমি কোনো দোষ করিনি, আমাকে ক্ষমা করো। নমস্কার। আর যেতে পারি না, সে জানতো, সবাই জানে, শৈশবরা এরা যায় না। এখন আমি একটা পাহাড় কিনতে চাই, সেই পাহাড়ের পায়ের কাছে থাকবে গহন অরণ্য। আমি সেই অরণ্য পার হয়ে যাব, তারপর কঠিন পাহাড়, একেবারে পাহাড়ের চূড়ায়। মাথার খুব কাছে আকাশ, নিচে বিপুল আকৃতির চরচরতি প্রবীণ ঝর্ণা। আমার কণ্ঠস্বর সেখানে কেউ শুনতে পাবে না। দৃষ্টি ছোট্ট একটা দিকে, সে কি প্রবল